আপনাদের মধ্যে অনেকেরই হেলিকপ্টার এবং হেলিকপ্টার সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে জানার প্রচুর আগ্রহ রয়েছে। আমরা আমাদের কমেন্ট বক্স অথবা ইনবক্সে আপনাদের কাছ থেকে প্রায়ই হেলিকপ্টার সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন পেয়ে থাকি। এই প্রশ্নগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো কিভাবে হেলিকপ্টারের পাইলট হওয়া যায়, তাছাড়া কত টাকা হলে আমি একটি হেলিকপ্টার কিনতে পারবো। এছাড়া আরও যে কোশ্চেনটি আপনারা করে থাকেন সেটি হলো সর্বনিম্ন কত টাকা হলে আমি হেলিকপ্টারে ভ্রমণ করতে পারবো। এই ধরনের আরও অসংখ্য প্রশ্ন আপনাদের কাছ থেকে আমরা পেয়ে থাকি। এই একটি ভিডিওর মাধ্যমে যদি আমি আপনার সকল প্রশ্নের উত্তর দিই, সেই ক্ষেত্রে ভিডিওর ডিউরেশন অনেক বেড়ে যাবে, যা অনেকের কাছে বিরক্তের কারণ হয়ে দাঁড়াবে। তাই আমি চেষ্টা করব হেলিকপ্টার নিয়ে কয়েকটি ধাপে ভিডিও তৈরি করার জন্য। আজকের ভিডিওতে আমরা কয়েকটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসগুলো হলো কিভাবে আপনি একটি হেলিকপ্টার ভাড়া করবেন, বাংলাদেশে হেলিকপ্টারের কয়টি কোম্পানি রয়েছে এবং কোন কোন কোম্পানিতে কোন কোন মডেলের এবং কয়টি করে হেলিকপ্টার রয়েছে, কোন মডেলের হেলিকপ্টারের ভাড়া কত এবং কয়টি করে সিট থাকে কোন মডেলের হেলিকপ্টারে। পাশাপাশি এটিও দেখব আপনি কিভাবে কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করবেন। সো আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। প্রথমেই জেনে নিব বাংলাদেশে কোন কোন কাজের জন্য আপনি হেলিকপ্টার ভাড়া নিতে পারবেন। বিয়ের অনুষ্ঠানের জন্য, কিন্তু অবশ্যই 9টা থেকে 5টার মধ্যে হতে হবে, অর্থাৎ সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে। এছাড়া কোনো জায়গা পরিদর্শনের জন্য হেলিকপ্টার ভাড়া নিতে পারেন, যেমন সুন্দরবন পরিদর্শন করবেন আপনি হেলিকপ্টার থেকে, সেক্ষেত্রে আপনি হেলিকপ্টার ভাড়া নিতে পারেন। আবার লিফলেট বিতরণের জন্য নিতে পারেন, অর্থাৎ কোনো ক্যাম্পেইন করবেন সেক্ষেত্রে আপনি নিতে পারেন, অথবা কোনো জায়গায় যাত্রী বহন করবেন সেজন্য নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় ভিআইপি যাত্রীদের বহনের জন্য হেলিকপ্টার ভাড়া করা হয়। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন রোগী বহন করার জন্য হেলিকপ্টার নেওয়া হয়, রোগীর সাথে 2 জন যাওয়া যাবে সর্বোচ্চ। শুটিংয়ের জন্য আপনি হেলিকপ্টার ভাড়া করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো গ্লাস খোলা যাবে না, এই ব্যাপারটি একটি প্রিকশন মেনটেন করা হয়। আরেকটি জিনিস যেটি সচরাচর আপনি দেখতে পাবেন সেটি হলো কফিন পরিবহন, কিন্তু কফিনের সাইজ 6.15 ফিট হতে হবে, এর বেশি হলে হেলিকপ্টারে জায়গা দেওয়া পসিবল না। কফিনের সাথে 2 জন ব্যক্তি যেতে পারবে। এখন দেখব হেলিকপ্টার ভাড়া নেওয়ার জন্য আপনার কি কি জিনিস দরকার। আপনার একটি পাসপোর্ট দরকার হবে, এছাড়া নগদ টাকা থাকলে ভালো, এবং ভাড়ার টাকার উপর 15% আয়কর আপনাকে প্রদান করতে হবে। পাশাপাশি আপনাকে সর্বনিম্ন 1 ঘন্টার ভাড়া দিতে হবে, অর্থাৎ আপনি যতক্ষণই ফ্লাই করেন আপনাকে 1 ঘন্টার ভাড়া দিতে হবে। শুক্র অথবা শনিবার অর্থাৎ বন্ধের দিনে যদি আপনি হেলিকপ্টার ভাড়া করতে চান, আপনার ভাড়ার টাকা কিছুটা বেশি দিতে হবে। সেই ক্ষেত্রে দেখা যায় 20 থেকে 30% ভাড়া আপনাকে বেশি দিতে হতে পারে, কিন্তু কোনো ফিক্সড কিছু নেই। এখন দেখব কি কি হেলিকপ্টার কোম্পানি বাংলাদেশে রয়েছে এবং তাদের কয়টি হেলিকপ্টার, পাশাপাশি তাদের ভাড়া কত টাকা। প্রথমেই দেখব মেঘনা এভিয়েশন লিমিটেড, তাদের 3টি মডেলের হেলিকপ্টার রয়েছে। চলুন দেখা যাক কোন হেলিকপ্টার ভাড়া করতে আপনার কত টাকা লাগবে। বেল 429, এই হেলিকপ্টারটি 7 জন যাত্রী এবং 1 জন পাইলট বহন করতে পারে। সো বলা যায় সর্বমোট 8 জন যাত্রী বহন করতে পারে। এটি যদি আপনি ভাড়া করতে চান সেক্ষেত্রে উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় আপনাকে 1,75,000 টাকা দিতে হবে, এবং নিচে ওয়েটিংয়ের জন্য প্রতি ঘন্টায় আপনাকে দিতে হবে 10,000 টাকা। ওয়েটিং বলতে বোঝানো হয় আপনি কোথাও গেলেন, সেখানে আপনি একটি প্রোগ্রাম করবেন, তখন তো এয়ারক্রাফটটিকে নিচে ওয়েটিং করতে হবে, অর্থাৎ ওয়েট করতে হবে। সেই ক্ষেত্রে এই ওয়েটিংয়ের জন্য আপনাকে প্রতি ঘন্টায় 10,000 টাকা করে দিতে হবে। এখানে আমি যে টাকার অঙ্কটি উল্লেখ করছি সেটি পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে, সো এটাকে আপনি ফিক্সড ধরে রাখলে হবে না। কিন্তু এই হেলিকপ্টারটি যদি আপনি ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসের জন্য ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিছুটা ছাড় পাবেন, অর্থাৎ আপনাকে উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় দিতে হবে 1,70,000 টাকা। বেল 407 GX, অর্থাৎ 6 জন যাত্রী এবং 1 জন পাইলট, মোট ধারণ ক্ষমতা 7 জন। এই হেলিকপ্টারটির প্রতি ঘন্টায় খরচ 1 লক্ষ টাকা এবং নিচে ওয়েটিংয়ের জন্য দিতে হয় 7,000 টাকা। যদি আপনি ইমার্জেন্সি রোগী বহন করার জন্য এই হেলিকপ্টারটি ব্যবহার করতে চান
সেই ক্ষেত্রে আপনার টাকা কিছুটা কম হবে, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনাকে 90,000 টাকা দিতে হবে, কিন্তু ওয়েটিংয়ের জন্য টাকা সেম। রবিনসন R66, এখানে 4 জন যাত্রী এবং 1 জন পাইলট, টোটাল যদি বলি তাহলে 5 জন ধারণ ক্ষমতা এই হেলিকপ্টারটিতে রয়েছে। এক্ষেত্রে উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় দিতে হবে 60 থেকে 70,000 টাকা, এবং নিচে ওয়েটিংয়ের জন্য প্রতি ঘন্টায় দিতে হবে 4 থেকে 5,000 টাকা। দেখা যাচ্ছে এই হেলিকপ্টারটির খরচ কিছুটা কম। এই সকল হেলিকপ্টার ভাড়া নেওয়ার জন্য আপনি বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কিন্তু আপনার জন্য যেই বিষয়টি সবচেয়ে সহজ হয় সেটি হলো ফোন করা। আপনাদের কারো যদি ফোন নাম্বার দরকার হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কমেন্টে আমি ফোন নাম্বার দিয়ে দিব প্রত্যেকটি কোম্পানির। এমনিতেই ভিডিওর ডিউরেশন অনেক বেশি হয়ে যাচ্ছে, সেজন্য আমি আর ভিডিওতে ফোন নাম্বারটি উল্লেখ করলাম না। এখন যেই কোম্পানিটি নিয়ে আলোচনা করব তার নাম হলো উইন্যাক্স হেলিকপ্টার সার্ভিস। বর্তমানে তাদের কাছে 4টি মডেলের হেলিকপ্টার রয়েছে। রবিনসন R44, উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় এই হেলিকপ্টারটিতে দিতে হতে পারে আনুমানিক 70,000 টাকা, এবং নিচে ওয়েটিংয়ের জন্য 10,000 টাকা। সিট সংখ্যা 3টি এবং পাইলটের জন্য 1টি, টোটাল 4টি সিট এই হেলিকপ্টারটিতে রয়েছে। রবিনসন R66, উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় দিতে হবে 85,000 টাকা এবং ওয়েটিংয়ের জন্য দিতে হবে ঘন্টা প্রতি 12,000 টাকা। 4টি যাত্রী সিট এবং 1টি পাইলট সিট, টোটাল 5টি সিট রয়েছে এই হেলিকপ্টারটিতে। ইউরোকপ্টার 130B4, প্রতি ঘন্টায় এটির খরচ হবে 1,30,000 টাকা এবং ওয়েটিংয়ের জন্য 15,000 টাকা আনুমানিক। এটিতে রয়েছে 6টি যাত্রী সিট এবং 1টি পাইলট সিট, টোটাল 60টি সিট। বেল 403, এই এয়ারক্রাফটটিতে প্রতি ঘন্টায় আপনার খরচ হবে 1,20,000 টাকা এবং ওয়েটিংয়ের জন্য খরচ হবে 12,000 টাকা। বেল 407, এর টোটাল সিট সংখ্যা হলো 60টি। উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় আপনার খরচ হবে 1,20,000 টাকা এবং ওয়েটিংরত অবস্থায় পার ঘন্টা 10 থেকে 12,000 টাকা করে লাগতে পারে। এরপরে যেই কোম্পানিটি নিয়ে আলোচনা করব তার নাম বাংলা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স। তাদের রয়েছে সুপ্রশস্ত একটি বিশাল হ্যাঙ্গার, যেই হ্যাঙ্গারটি ইউজ বাংলা, নবয়ার সহ বিভিন্ন প্রাইভেট এয়ারলাইন্স তাদের মেনটেন্যান্সের জন্য ব্যবহার করে। আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী তাদের হেলিকপ্টার সংখ্যা হলো 3টি, যদিও এর কম বা বেশি হতে পারে। যতটুকু তথ্য আমরা পেয়েছি, আমাদের তথ্য অনুযায়ী বেল, ইউরোকপ্টার অথবা রবিনসন, এই 3টি মডেলের হেলিকপ্টার তাদের রয়েছে। RNR এভিয়েশন লিমিটেড, তাদের কাছে বর্তমানে 2টি মডেলের হেলিকপ্টার রয়েছে। বেল 230, এই হেলিকপ্টারটির ধারণ ক্ষমতা টোটাল 8 জন, অর্থাৎ 7 জন যাত্রী এবং 1 জন পাইলট। এবং রবিনসন R44, যেহেতু সবগুলো হেলিকপ্টারের ভাড়া অনেকটা কাছাকাছি, অর্থাৎ সিট অনুযায়ী ডিপেন্ড করে, সো আমি বারবার বলছি না ভাড়া কত, কারণ ভিডিও ডিউরেশন এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরও যদি আপনারা ফিক্সড ভাড়াটি জানতে চান সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট অথবা মেসেজ করতে পারেন। আমরা আপনাদেরকে হেলিকপ্টার কোম্পানিটির ফোন নাম্বার দিয়ে দিব, কল করলেই আপনি বর্তমান ভাড়া সম্পর্কে জানতে পারবেন। গ্রিন বাংলা ট্যুর, তাদের কাছে বর্তমানে 2টি মডেলের হেলিকপ্টার রয়েছে। রবিনসন R66, প্রতি ঘন্টায় আপনার গুনতে হবে 65,000 টাকা এবং ওয়েটিংরত অবস্থায় প্রতি ঘন্টায় 5,000 টাকার মতো আপনার খরচ হবে। এখানে সিট সংখ্যা হলো টোটাল 5টি, 4 জন যাত্রী এবং 1 জন পাইলট। EC 130T2, টোটাল 60টি সিট রয়েছে। ফ্লাইংরত অবস্থায় প্রতি ঘন্টায় আপনার 1,20,000 টাকা এবং ওয়েটিংরত অবস্থায় প্রতি ঘন্টায় আপনার 8,000 টাকার মতো দিতে হবে। BCL এভিয়েশন লিমিটেড, তাদের কাছে বর্তমানে 2টি মডেলের হেলিকপ্টার রয়েছে। বেল 407 এবং রবিনসন R66, এই 2টি মডেলের হেলিকপ্টার তাদের রয়েছে। BRB এয়ার লিমিটেড, বর্তমানে তাদের কাছে শুধুমাত্র 1টি মডেলের হেলিকপ্টার রয়েছে। বেল 407GX, অর্থাৎ 6 জন প্যাসেঞ্জার এবং 1 জন পাইলট, টোটাল 7 জন যাত্রী বহন করতে পারে।
উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টায় 1,00,000 টাকা এবং ওয়েটিংয়ের জন্য 10,000 টাকা। সাউথ এশিয়ান এয়ারলাইন্স লিমিটেড, তাদের কাছে বর্তমানে 3টি মডেলের 4টি হেলিকপ্টার রয়েছে। রবিনসন R44 এর একটি, রবিনসন R44 র্যাবিট 2 এর একটি এবং রবিনসন R66 এর দুটি, টোটাল 4টি হেলিকপ্টার রয়েছে। প্রতি ঘন্টায় তাদের হেলিকপ্টারগুলো 55,000 টাকা এবং ওয়েটিংয়ের জন্য 5,000 টাকা করে ভাড়া দেওয়া হয়। স্কয়ার এয়ার লিমিটেড, বর্তমানে তাদের কাছে 2টি মডেলের হেলিকপ্টার রয়েছে, বেল 407 এবং R66। এই 2টি মডেলের হেলিকপ্টার তাদের রয়েছে। ইমপ্রেস এভিয়েশন লিমিটেড, বর্তমানে তাদের কাছে একটি মডেলের হেলিকপ্টার রয়েছে, EC-130। এটি টোটাল 8টি সিট বিশিষ্ট একটি হেলিকপ্টার। পার্টেক্স এভিয়েশন লিমিটেড, তাদের কাছে 2টি মডেলের হেলিকপ্টার রয়েছে, EC-130 T2 এবং R66।